কোন ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু সেন্সর আছে, যখন এখানে কেউ হাত দিবে এখানে লাইট জ্বলবে। এটা ডিপ পার্টটা সম্পূর্ণ ডিপ হবে, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। 19% ডিসকাউন্ট দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা, ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা। আইবিসি রেটিং করা আছে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, একদম মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে এগুলাতে। আর বড় ফ্রিজ ভাই, খুবই হেভি মডেল এগুলো। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনারা, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর 3 বছর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি G.H.P Electronics এর। ভিউয়ার্স, আপনারা জানেন বরাবরের মতোই আজকেও কিন্তু আপনারা পাচ্ছেন বিশাল বিশাল কিছু ছাড়। যেমন আজকে কিন্তু ভাইয়া ঈদের অফার নিয়ে আসছে, আর ঈদের অফারে কিন্তু 19% ছাড় থাকছে প্রত্যেকটা ওয়ালটন ফ্রিজে, এবং প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আপনারা পাবেন একদম পুরো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। তো আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আজকে আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমিও অনেক ভালো আছি ভাই। আর আপনার এখানে আসলে অবশ্যই ভালো লাগারই কথা, কারণ আপনি অনেক ছাড় নাকি দিচ্ছেন হচ্ছে ঈদ উপলক্ষে। ভাই গরমের দিন তো চলে আসছে, ফ্রিজ অনেকের নতুন ফ্রিজ দরকার, তারপর ঈদ উপলক্ষে অনেকে নতুন ফ্রিজ কেনে। তো সেই ক্ষেত্রে আপনি আজকে কি কি অফার রাখতেছেন? আমি তো বললাম, আপনি আর কি কি অফার রাখতেছেন বা ওইটাই কিভাবে একটু বলেন আমাকে ডিটেইলস। যেমন আপনার রোজা পানি খাওয়ার জন্য বা শরবত খাওয়ার জন্য সবার একটা ফ্রিজ একটা অবশ্যই দরকার। ঈদ আসতেছে, ঈদের মধ্যে সবাই চেষ্টা করে যে আমি আবার বোনাস পাবো, বোনাস একটা আবার ফ্রিজ কিনবো, একটা নতুন ফ্রিজ কিনবো। আবার দেখা যায় আমার সহযোগিতা তার চেষ্টায় মিলে একটা তার ফ্রিজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা ঈদ উপলক্ষে 19% ডিসকাউন্ট দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা, ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা। আর যারা ডেলিভারি ফিটা নিবে না তাদের জন্য আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আচ্ছা, মানে ধরেন অনেকে আছে, আপনারা বলতেই পারেন যে ভাই আমার ডেলিভারি চার্জ লাগবে না, আপনি তখন হচ্ছে জি 21% ডিসকাউন্ট পাবে। বাপরে বাপ, খুবই সুন্দর। মানে সারা বাংলাদেশে তো ভাই আপনার ডেলিভারি? সারা বাংলাদেশে, ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ারে একদম কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ, তেতুলিয়া, যেখানে চাবে সুন্দরবন কুরিয়ার মধ্যে দেওয়া যাবে। আচ্ছা, এই ভিডিওতে ভাই আমরা সর্বনিম্ন কত দামের ফ্রিজ দেখবো? আমরা সর্বনিম্ন ফ্রিজ দেখবো হচ্ছে মাত্র 14500 টাকায়। কি বলেন? আর ওটা ফ্যামিলির জন্য না, ওটা হচ্ছে ফার্মেসির জন্য বা সিঙ্গেল পারসন যারা। যেমন আমি ব্যাচেলর থাকি, আমি একজন মানুষ, সিঙ্গেল পারসন বা একদম ফার্মেসির জন্য ফ্রিজগুলো ইউজ করতে পারে মাত্র 14500 টাকা নতুন ফ্রিজ। তো আজকে কিন্তু ভিউয়ার্স যে ফ্রিজগুলো দেখাবো সেগুলো ব্যাচেলর বলেন, ছোট ফ্যামিলি বলেন, বড় ফ্যামিলি বলেন, সবার জন্য থাকছে, এবং কি ডিজিটাল কন্ট্রোল সবকিছু সব দেখাবো। তো পুরো ভিডিওটি সাথে থাকতে হবে। কিন্তু কিভাবে আপনারা সামনাসামনি আসবেন সেটা ভাইয়ের কাছে শুনবো। কিভাবে আপনাদের শপে আসবেন? আমাদের শপে আসার জন্য তাদেরকে আসতে হবে সায়দাবাদ জনপদ ঢালে, নাসির টাওয়ার, G.H.P Electronics। আচ্ছা, নিচতলা থেকে সম্পূর্ণ 5 তলা পর্যন্ত আমার শোরুম পুরোটাই। হ্যাঁ, পুরোটাই আমার শোরুম। নিচতলা 2 তলা আমার হচ্ছে ওয়ালটন, আচ্ছা, 3 তলা হচ্ছে আমার ভিশন, এবং 4 তলা হচ্ছে আমার সিঙ্গার। আচ্ছা, এবং সম্পূর্ণ ফ্লোরটাই আমরা বিজনেস জন্য ইউজ করতেছি। আসবেন, আমার এখানে টিভি পাবে, আমার এখানে হোম অ্যাপ্লায়েন্স আছে আমার এখানে, এবং আমার এখানে এসি পাবে, 3টা থেকে 4টা ব্র্যান্ডের এসি পাবে, ফ্রিজ পাবে, মানে এভরিথিং সব আমার এখানে যা আসবে সব পাবেন আমার এখানে। সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে। হ্যাঁ, সব প্রোডাক্টই আমরা আলাদা আলাদা ভিডিওতে যেহেতু দেখাবো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইউটিউবে যে G.H.P Electronics লিখে সার্চ দেন তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিওই পাবেন। তো আমরা এই ভিডিওতে দেখাবো আজকে ফ্রিজ। এবার চলুন শুরু করি। প্রথমে কোনটা দেখাবো? প্রথমে ওয়ালটনের সবথেকে বড় যে ফ্রিজ এবং সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে চাহিদাফুল যে ফ্রিজটা, এই যে দেখুন ওয়ালটন ডিজিটাল ডিসপ্লের মধ্যে কন্ট্রোলের সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এখানে, এখানে সম্পূর্ণ ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু সেন্সর আছে, যখন এখানে কেউ হাত দিবে এখানে লাইট জ্বলবে এখান দিয়ে। আচ্ছা আচ্ছা, 4টা কালার লাইট জ্বলবে। এটা হচ্ছে 619 লিটার মডেল, হচ্ছে 6A9 GDHD মডেল। এটা হচ্ছে 3D AMSO ইনভার্টার, মানে ইনভার্টারের মধ্যে সবচেয়ে লেটেস্ট এটা একবারে, এবং স্মার্ট কন্ট্রোল আছে, এবং আপনার এর মধ্যে হিউম্যান ডিটেকশন, যখন কেউ সামনে দিয়ে হাঁটবে ফ্রিজ এটা বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ভিতরটা একটু দেখাই। হ্যাঁ, খুলে দেখি আমরা, কারণ ভিতরটা এটা ডিপ পার্টটা সম্পূর্ণ ডিপ হবে। আচ্ছা, এই পার্টটা হবে সম্পূর্ণ নরমাল। এই পার্টটা এই যে সম্পূর্ণ আইনার দেওয়া আছে। আগে যেগুলো একটা ওয়ালটন মানে ছিল কোম্পানির খাবারের দুর্গন্ধ হয়, খাবারে ফাঙ্গাস যাচ্ছে, এখন এগুলো হবে না। 100% খাবার রান্না করা খাবার 7 দিন পর্যন্ত রান্না করা যে খাবারটা যে ফ্লেভারটা থাকে সেম ফ্লেভারটা সে পাবে। এবং আপনার এলইডি লাইট করা আছে এখানে, এবং যে শাকসবজি সে রাখবে 7 দিন পর্যন্ত, শাকসবজি নতুন যে কিনে নিয়ে আসলে যেরকম থাকে সেরকম সতেজ থাকবে 7 দিন একদম। খুবই অনেক জায়গা আছে আমাদের ফ্রিজগুলো অথেন্টিক 100% এই গ্রেডের ফ্রিজ। আমাদের 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনারা, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এবং 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। 1 বছর পর্যন্ত একদম, হ্যাঁ একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর পর্যন্ত। এবং আপনি বাংলাদেশে যে প্রান্তে থাকেন আপনার সার্ভিস বাসায় লোক যে 100% সার্ভিস করে দিয়ে আসবে, মানে বাসায় গিয়ে লোক দিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। জি, বাপ রে বাপ। ওকে, তো ভাই এবার কি সিরিজ দেখবো? প্রাইসটা বলে দিই। আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইসটা তো আমাদের জানা। 14990 টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 97800 টাকা। আচ্ছা, এবং যারা ব্লগে নাম বলবা শোরুমে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট পাবে। আচ্ছা, তারপর আমরা কি ডাবল ডোরের মধ্যে দেখাবো হচ্ছে 563 লিটার, একটু ছোটর মধ্যে। এটা হচ্ছে 5 এর 3
3 GDL DD মডেল, এটাও ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ মিররের মধ্যে গ্লাসের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। এটা এই যে ভিউয়ার্স কাছ থেকে দেখালে বুঝবেন, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন করা। যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ ডিপ এই পার্টটা, পুরো ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল, এই পার্ট নরমাল পার্ট পুরো ফ্রিজটা ভরে রাখতে পারবে। এবং আপনার এটার মধ্যে 100% নন ফ্রোস্ট এবং পুরো ফ্রিজটাই 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা এবং 8600 গ্যাস ইউজ করার মধ্যে। আচ্ছা, কুলিংটা খুব ভালো হবে এটার মধ্যে, খাবারে কোনো দুর্গন্ধ হবে না, কোনো দুর্গন্ধ হবে না, 100% এখান থেকে কন্ট্রোল করতে পারবে তারা। বর্তমান বাজার মূল্য হচ্ছে 96,990, ডিসকাউন্ট দিয়ে 78,600 টাকা। এটারও তো ওয়ারেন্টি গ্যারান্টি সব আগের মতই। আপনার 1 লাখ টাকার ফ্রিজে যে গ্যারান্টি ওয়ারেন্টি 14,500 টাকা সেম গ্যারান্টি, সেম ওয়ারেন্টি গ্যারান্টি। ওকে, আর বিজক বাড়িতে গিয়ে বাসায় গিয়ে করে দেওয়া যাবে, বাংলাদেশে যে প্রান্ত হোক বাসায় করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা? এটা হচ্ছে 563 লিটারের মধ্যে, ওটা দেখাইছিল বাইরের ডিসপ্লে, এটা হচ্ছে ভিতরের ডিসপ্লে। এটা ভিতরের ডিসপ্লে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটাও নন ফ্রোস্ট ভিতরের ডিসপ্লে হবে। এই হচ্ছে ডিপ সম্পূর্ণ এই পার্টটা। আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল আর কি। এটা এই হচ্ছে আপনার ট্রেগুলোতে রাখতে পারবে এবং এর কন্ট্রোলিংটা ভিতরে হবে, এখান থেকে কন্ট্রোলিংটা হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে কন্ট্রোলিংটা হবে, কমানো বাড়ানো সব ভিতর থেকে হবে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 91,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 74,500 টাকা। মাত্র 74,500 টাকা দিয়ে এত সুন্দর একটা আপনারা ফ্রিজ পেয়ে যাবেন। ওয়াও, বাহ। তারপরে দেখাবো হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে, ওটা অন্য ব্র্যান্ডের সিঙ্গেল এটা এই যে সিঙ্গেল ডোরের মধ্যে, এটা 380 লিটার সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে সব কন্ট্রোলিং দেওয়া আছে। ভিতরে একটু দেখাই দিই, এটা হচ্ছে ডিপ, যারা বড় ডিপ চাচ্ছেন, হিউজ পরিমাণ ডিপ এর মধ্যে। বিশাল বড় ডিপ হচ্ছে নরমাল। এই যে নরমালটা খুবই সুন্দর করে ভিউয়ার্স আপনারা অনেক কিছু কিন্তু গোছায় সুন্দর করে রাখতে পারবেন। আর এই যে দেখুন হচ্ছে ডিপটা কিন্তু অনেক বড়। এটা এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, টাচ সিস্টেম, ইনভার্টার টেকনোলজি আছে। এমআরপি হচ্ছে 54,290, ডিসকাউন্ট দিয়ে 46,200 টাকা মাত্র। 46,200। ও বাহ, অনেক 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 ভালো। তারপর এটা হলো আপনার 380 লিটারের মধ্যে, হচ্ছে 3F5 GDL। এটা একদম সম্পূর্ণ বর্ডারলেস। এই যে দেখুন কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন পুরোটাই গ্লাস এটার মধ্যে। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ এটা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। আচ্ছা, খুব বেশি হচ্ছে আপনার 3F5 GDL মডেল। এটা বাজার মূল্য হচ্ছে 52,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 42,200 টাকা অনলি। এটা আচ্ছা 42,200, এটার মধ্যে কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এটার অন্য কালার যদি নিতে চান তাও কালার দেওয়া যাবে। জি, ওকে। তারপর দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, একটু ছোটর মধ্যে, ডিজিটাল ডিসপ্লে, একটু ছোটর মধ্যে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, এটা তো ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এখানে। 3D 348 লিটার, এটা GDH মডেল DD। এই হচ্ছে আপনার ডিপ। আচ্ছা, যারা একটু ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য এটাও ভালো। 348 লিটারের মধ্যে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,190, ডিসকাউন্ট দিয়ে 44,400 টাকা। 44,400 টাকা মাত্র। শোরুমে আসলে আরো ডিসকাউন্ট আছে, যারা শোরুমে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে, যারা নন ফ্রোস্ট চাচ্ছে একটু ছোটর মধ্যে। ভিতরে দেখে এই হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, এই যে ডিপটা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। ওকে, এই যে নরমাল। এটার মধ্যে কালার হবে, 2-3টা কালার আছে এটার মধ্যে अवेलेबल। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা। কালার अवेलेबल আছে, সম্পূর্ণ নন ফ্রোস্ট। ওকে, তো ভিউয়ার্স আমরা জিএইচপি ইলেকট্রনিক্স এর কিন্তু দ্বিতীয় তলায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু সারি সারি অসংখ্য ফ্রিজ। তো আমরা একটা একটা করে দেখব। তো নাইম ভাই, এবার হচ্ছে আমরা কোন দিক থেকে শুরু করব? আমরা প্রথম ছোট দিয়ে শুরু করব না, আমাদের ছোট থেকে মাঝারি সাইজের ফ্রিজগুলো রাখা। আচ্ছা, এই দেখি, এটা হচ্ছে 132 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1B6। এটার মধ্যে 3টা কালার अवेलेबल হবে। হ্যাঁ, ভিতরে দেখাচ্ছি, উপরে হবে ডিপ, নিচে নরমাল। এই যে উপরে ডিপ, নিচে ফ্যামিলির জন্য আর কি এটা। আচ্ছা, এটা 5 স্টার রেটিং করা আছে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, একদম মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে এগুলাতে। আচ্ছা, আপনার 20 টা অনুমোদিত, যে প্লাস্টিকটা ইউজ করা হয় 20 টা অনুমোদিত এগুলো। এমআরপি হচ্ছে 27,090 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা। যদি কেউ ডেলিভারি ফ্রি না নেয়, তাহলে তার ক্ষেত্রে হচ্ছে মাত্র 21,400 টাকা। ওকে, ঠিক আছে। 132 লিটার এটা। এখন দেখাবো হচ্ছে 157 লিটার। 157 লিটার মডেল হচ্ছে 1D4, নতুন একটা কালার আসছে। ও সুন্দর, এর মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। আরো কালার আছে ভাই? এটার মধ্যে আরো কালার আছে। উপরে হবে ডিপ, নিচে হবে নরমাল। এটা হচ্ছে 1D4 একটা মডেল, 29,190 টাকা এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে 23,700 টাকা। এটা হচ্ছে 157 লিটারের মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর। এখন দেখাবো হচ্ছে 176 লিটারের মধ্যে। 176 লিটার, এটা দুটো মডেল হয়, একটা হচ্ছে প্লেন দরজা, একটা হচ্ছে এখানে রাউন্ড দরজা। এটা হচ্ছে রাউন্ড দরজা, এটা দাম একটু বেশি, এটা দাম হচ্ছে একটু কম। ওকে, এটা 50-50 এর মধ্যে। ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ হবে, নিচে হবে নরমাল। আচ্ছা, 1F3 মডেলের মধ্যে 176 লিটার। এমআরপি হচ্ছে 32,590, ডিসকাউন্ট দিয়ে 26,400 টাকা। 26,400। এটা হচ্ছে যে ডিজাইনটার জন্য দাম বেশি 500 টাকা, এটা হচ্ছে 26,900 টাকা। আচ্ছা, মানে 500 টাকা শুধু? হ্যাঁ, শুধু দরজার জন্য 500 টাকা বেশি কম আর কি। আচ্ছা, একটু ডিজাইনটা একটু দেখাবো হচ্ছে আমাদের উপরে ফ্রিজ, আর উপরে নরমাল, নিচে ডিপ দেখাবো আর কি। আচ্ছা, নিচে ডিপ। হ্যাঁ, এই ফ্রিজটা হচ্ছে আপনার ইয়ে হবে উপরে, এই যে উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ হবে। নিচে ডিপ হবে। এই হচ্ছে আপনার ডয়ারগুলো, আপনি ছেলে ডয়ারের সাথে ইউজ করতে পারবেন, ডয়ার খুলে ইউজ করা যাবে, মোটামুটি হিউজ জায়গা আছে, অনেক জায়গা এগুলো। আচ্ছা, এটা হচ্ছে 10 মডেল। এটা লিটার হচ্ছে 184 লিটার। এমআরপি হচ্ছে 33,990, ডিসকাউন্ট দিয়ে 27,500 টাকা মাত্র। ওকে,
কালার अवेलेबल আছে, এগুলো সবগুলোরই কিন্তু ভিউয়ার্স কালার अवेलेबल। এটা হচ্ছে 28 218 লিটারের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু দরজাটাকে সুন্দর রাউন্ড করে ডিজাইন করা আছে এখানে। ওয়াও, হ্যাঁ সুন্দর ডিজাইন করা আছে এখান দিয়ে। এই হচ্ছে নরমাল, এটা নরমাল, উপরে নরমাল, আর এই হচ্ছে ডিপ। আর নিচে কিন্তু ছোট বড় মিলে 4টা ডয়ার পাবেন। অনেক অনেক বড় ছোট অনেক আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 39790, ডিসকাউন্ট দিয়ে 32300 টাকা। 32300 টাকা মাত্র। হ্যাঁ ওকে, তারপর দেখা হচ্ছে 223 লিটারের মধ্যে। হ্যাঁ, মডেল হচ্ছে 2X1, এটার মধ্যে কালার अवेलेबल আছে। হ্যাঁ, এই হচ্ছে নরমাল, এই যে নরমাল, আর এই হচ্ছে ডিপ। এগুলো ওকে, এগুলো মোটা 50-50 এর মধ্যে। এর মধ্যে ডয়ারগুলো বড় বড় আছে এটার মধ্যে। বিশাল ডয়ার। বর্তমান বাজার মূল্য হচ্ছে 38190, ডিসকাউন্ট দিয়ে 31000 টাকা। ডিসকাউন্ট দিয়ে 31000 টাকা মাত্র। হ্যাঁ, এখন দেখো একটু বড়র মধ্যে যারা চাচ্ছেন, উপরে নরমাল নিচে ডিপ। এখানে টাচ সিস্টেম করা আছে, এখানে সিলভারের মধ্যে। দেখুন আপনাদের সম্পূর্ণ এক কালারের মধ্যে সিলভার কালার। এটা খুব বিশাল হচ্ছে 268 লিটার। এটা 268 লিটার। এই হচ্ছে নরমাল। আচ্ছা, উপরে নরমাল পাবেন, আর নিচে কিন্তু এই যে বিশাল বিশাল ডয়ার আছে। হ্যাঁ, বড় বড় ডয়ার, বিশাল বিশাল ডয়ার 268 লিটারের মধ্যে। বর্তমান এই ফ্রিজটা আর এই ফ্রিজটা তো সেম। হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম করছে, এটা এটা আগের মডেল। এটা ওটা ইনভার্টার আছে, বিদ্যুৎ বিল কম আসবে, এটা নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এটা আমার হচ্ছে 45990, ডিসকাউন্ট দিয়ে 39200 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে 42990, ডিসকাউন্ট দিয়ে 34800 টাকা। হ্যাঁ, কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। কালার अवेलेबल। ওকে, এখন দেখা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে। এটাও সলিড কালার সিলভারের মধ্যে। এটাও 50-50। এটা আমার উপর হবে ডিপ। এটার উপরে ডিপ হবে। ডিপে আবার আর্থ কুলিং আছে। আর্থ কুলিং হচ্ছে আপনার ভিতরে খাবারগুলো খুব দ্রুত ঠান্ডা হয়, কারণ ভিতরে খাবার যেগুলো থাকে দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আর এটা হচ্ছে এই জিনিসটার কারণে সামনে যে খাবারটা রাখবো ওটাও খুব দ্রুত ঠান্ডা হবে দরজাটার জন্য। এটা ঠান্ডাটা খুব ভালোভাবে ধরে রাখতে পারে। আর এটা হচ্ছে নরমাল 50-50 এর মধ্যে। আচ্ছা, বাজার মূল্য হচ্ছে 41090, ডিসকাউন্ট দিয়ে 33300 টাকা। 33300 টাকা। আমাদের ফ্রিজের মধ্যে কোনো বোল্ডের স্টেবল ইউজ করতে হবে না, নন স্টেবিলাইজার, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা, কোনো ধরনের ভয় কিছু নেই, 100% প্রোডাক্ট পাবেন এগুলো। এটা হচ্ছে 3X7, যারা মোটামুটি কম বাজারের মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছে। এই যে বিশাল কত বড় ফ্রিজ। হ্যাঁ, ইউজ পরিমাণ ডিপ এবং নরমাল ডিপের মধ্যে ডয়ারের পকেট আছে। এগুলো সব চাইলে খুলে আবার ইউজ করতে পারবে পরিষ্কার করে, যার যেভাবে ইচ্ছা। বর্তমান বাজার মূল্য হচ্ছে 45790, ডিসকাউন্ট দিয়ে 37100 টাকা। কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। ভিউয়ার্স কি বলবো, হ্যাঁ চাই দেখতেছি। এটা হচ্ছে 3V0 341 লিটারের মধ্যে 50-50। এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে। উপরে হবে ডিপ আর নিচে হবে নরমাল 341 এর মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 47790, ডিসকাউন্ট দিয়ে 38700 টাকা। 38700 টাকা। এবং যারা শোরুমে আসবে প্রত্যেকটা ফ্রিজে তারা আরো বেশি ডিসকাউন্ট পাবে। এবং আমরা সর্বোচ্চ যদি কেউ ডেলিভারি ফি না নেয় 21% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবেন। এটা হচ্ছে 3V0 341 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট কন্ট্রোল আছে এখানে কালারের মধ্যে। এখানে কন্ট্রোল দেওয়া আছে এখানে। আর এই হচ্ছে আপনার ডিপ 50 এর মধ্যে, ডিপের মধ্যে তিনটা পকেট হবে। আর এই হচ্ছে নরমালের মধ্যে খুব সুন্দর পকেট দেওয়া আছে এটার মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 48990, আমরা ডিসকাউন্ট রাখতেছি 41600 টাকা। যারা শোরুমে আসবে তাদের জন্য এটা হবে 40000 টাকা মাত্র। 40000 টাকা মাত্র। হ্যাঁ, এরপর হচ্ছে 50-50 এর মধ্যে। এটাও 100% ডিজিটাল ডিসপ্লে। এটা যদি ভিতরটা দেখাই, এই যে এই ডিপ 50-50 হচ্ছে নরমাল। এই যে বড় ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 48790, ডিসকাউন্ট দিয়ে 41500 টাকা। এটা আসলে হয়ে যাবে মাত্র 39800 টাকা। এটা যদি আপনাদের এখানে থেকে 39800 এটা। তারপর এদিকে আমরা দেখতে হচ্ছে যারা নিজের শোরুমের জন্য বা রেস্টুরেন্টের জন্য একটা ব্যবহার করে নিতে যাচ্ছে, বা অনেকে দোকানের জন্য দেখা যায়। এটা হচ্ছে 2FO মডেল 260 লিটার, খুবই সুন্দর, অনেক জায়গা গ্লাস করা আছে এবং হিউজ পরিমাণ মালপত্র রাখতে পারবেন, অনেক রাখতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 57990, ডিসকাউন্ট দিয়ে 48500 টাকা। 48500। এরপর দেখো 3V0 GDEL মডেল। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে নতুন আসে কালারটা। ইনভার্টার টেকনোলজি আছে, ভিতরটা দেখাই দিই। আচ্ছা, এই হচ্ছে ডিপ। আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। হ্যাঁ, আমরা যে এই সাইডটা দেখি। হ্যাঁ, আপনার ডিপ নরমাল দুটো দিয়ে পকেট হবে 50-50 এর মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 48290, ডিসকাউন্ট দিয়ে 39100 টাকা মাত্র। তারপর দেখা হচ্ছে 3D7, যেটা ওয়ালটনের সবথেকে বড় ডিপ বলা হয় এখন। ও তাই নাকি? দেখেন কত বড় ডিপ আর কত বড় নরমাল। এই দেখেন, ও ভাই কি বলবো। আচ্ছা ভিউয়ার্স, আমি একটু হাত ঢুকে দিয়ে দেখি, মানে আমার পুরো হাত ঢুকে যাচ্ছে ভিউয়ার্স। আপনার বিশাল দেখা যায় ফ্রিজ কিনলে ডিপ ফ্রিজ কিনতে হবে না, একটাতেই সবকিছু একটাতেই হয়ে যাবে। সব ডিপও লাইট হবে এবং নরমালও লাইট হবে। এটা দেখুন 3D7 একটা মডেল। বর্তমান বাজার মূল্য হচ্ছে 48790, ডিসকাউন্ট দিয়ে 39700 টাকা। আচ্ছা, 39700 347 লিটার। এটা হচ্ছে 316 লিটারের মধ্যে। মডেল হচ্ছে 2N5, খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা, এটার মধ্যে কালার अवेलेबल আছে। ওকে, ভিতরটা দেখাই। এই হচ্ছে ডিপ, এটারও ডিপের ভিতরটা অনেক। আর এই হচ্ছে নরমাল 3D7 মডেল 2N5 মডেল। এটা ইনভার্টার টেকনোলজি। বাজার মূল্য হচ্ছে
45,490 ডিসকাউন্ট 36,800 টাকা। আচ্ছা 36,800 মাত্র এই ফ্রিজটা এই ফ্রিজটা সেম। এই ডিজাইনের জন্য দামটা বেশি। আচ্ছা এখানে দরজা সাইডে বর্ডার আছে এইজন্য হচ্ছে দামটা কম। এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস ছিল 36,800, এটা হচ্ছে 36,300। ভিতরে সেম হবে, লিটার সেম সবকিছু ভিতরে কিন্তু সেম, শুধু ডিজাইনটার জন্য দাম কম বেশি হবে। তারপর দেখো আমরা বিসিএম ডোর গ্লাস ডোর ছাড়া যে মডেলগুলো আগে যেগুলো মডেল আসতো আমাদের কাছে সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে। আচ্ছা মডেল হচ্ছে 3A7 NE XX মডেল। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নরমাল। 46 এটা মডেল। হ্যাঁ ডিপ নরমাল দুটোই মোটামুটি বড় আছে। ওকে বাজার মূল্য হচ্ছে 42,990 ডিসকাউন্টে মাত্র 35,200 টাকা। 35,200 টাকা মাত্র। বাবা। এরপর দেখা হচ্ছে একদম নতুন একটা কালার 2024 এর একদম 3D আসলে দেখুন কত সুন্দর প্রিন্টটা, নীল আর বেগুনির মধ্যে কম্বিনেশন। এটা হচ্ছে 282 লিটার। উপরে ডিপ হবে, নিচে হবে নরমাল। এটা এই যে দেখুন ভিউয়ার্স, ডিপ মডেল ভালো জায়গা আছে, নরমাল মডেল ভালো স্পেস আছে এটার মধ্যে। ওয়াও। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,190, ডিসকাউন্ট দিয়ে 34,200 টাকা। 34,200 টাকা। কালার প্রিন্ট अवेलेबल আছে এগুলোর মধ্যে। কালার প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন अवेलेबल, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে দেখাবেন। এটা হচ্ছে 2B3 223 লিটার মডেল। এটা এটার মধ্যে কালার আছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। এই যে ডিপ, ডিপে লাইট হবে, নরমাল লাইট হবে। এইখানে এর মধ্যে আর্টিকুলিং দেওয়া আছে, যেটা ঠান্ডাটা খুব দ্রুত হবে, খুব দ্রুত করবে। 37,990 এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা। কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আরো। ওকে। এটা হচ্ছে একদম লেটেস্ট প্রোডাক্ট 223 এর মধ্যেই চেঞ্জ করছে, যার জন্য একটু দাম বেশি। ওটা হচ্ছে 30,800, এটা হচ্ছে 31,300। আচ্ছা মাত্র 500 টাকা তফাৎ এই ডিজাইনের জন্য। ওকে খুবই সুন্দর ডিজাইন। এরপর দেখো নন ফোস্ট, সবথেকে ছোটর মধ্যে নন ফোস্ট। 217 লিটার মডেল হচ্ছে 2A7। 2A7 হচ্ছে ডিপ, আর এই হচ্ছে নরমাল। 2A7 এর মধ্যে 217 লিটার। বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,990, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,400 টাকা। মাত্র 32,400 টাকা নন ফোস্ট ফ্রিজ। এটা হচ্ছে 213 লিটার মডেল হচ্ছে 2A3 GDL মডেল। এটা সম্পূর্ণ বর্ডারলেস। যদি ভিতরটা একটু দেখে কালার अवेलेबल আছে এটার মধ্যে। এই হচ্ছে ডিপ, ডিপের মধ্যে পকেট হবে। এই হচ্ছে নরমাল, নরমালও পকেট হবে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,290, ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,500 টাকা। মাত্র 28,500। আরো তো মানে আপনাদের আমাদের আর ফ্রিজ আছে, তিন তলা কিছু ডিপ আছে, ডিপ দেখাই। আচ্ছা চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু তৃতীয় তলায় চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ডিপ ফ্রিজ ছোট বড় হচ্ছে সাজিয়ে রাখা হয়েছে। তো চলুন আমরা দেরি না করে দেখে নিই। ভাইয়া প্রথমে কোনটা দেখাবেন? প্রথমে ছোট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট ডিপ ফ্রিজ। আচ্ছা এই যে দেখুন, আপনার 125 লিটার। মডেল হচ্ছে 1B5। এটা লিটার হচ্ছে 26,990 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস এটা। আচ্ছা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 21,900 টাকা। 21,900 টাকা মাত্র। কালার अवेलेबल আছে। আচ্ছা খুবই সুন্দর, দেখুন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা তারপর দেখাবো হচ্ছে 1D5 145 লিটারের মধ্যে। এটা আপনার ভিতরে লাইট হবে এটাতে। আচ্ছা ভিতরে লাইট হবে আপনার 30,690 টাকা হচ্ছে এটার এমআরপি। আচ্ছা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি মাত্র 24,900 টাকা। মাত্র 24,900। কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। ও খুবই সুন্দর। ও এরপর দেখাবো হচ্ছে 205 লিটারের মধ্যে। একটু দেখুন ডিজাইনটা। 205 এর মধ্যে এটা হচ্ছে 2T5 মডেল। এটা এটার ভিতরে লাইট হবে। লাইট হবে এটা, এবং আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এটা আপনি ইউজ করে, যেটা মরিচা ধরবে না এগুলা। আচ্ছা দেখুন মরিচা ধরবে না এবং ভাঙার কোনো অপশন নেই। আচ্ছা এবং এগুলো গ্যারান্টি সেম থাকবে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর। এগুলো 35,790 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি মাত্র 28,900 টাকা। 28,900 টাকা। ওকে এরপর দেখাবো হচ্ছে 255 লিটারের মধ্যে। এটা অনেক বড় নাকি? এটা ওগুলো থেকে অনেক বড়। এটা বড় এবং ইনভার্টার দেওয়া আছে ডিপের মধ্যে। এটা একটা মাত্র মডেল ইনভার্টার হয়। আচ্ছা 41,190 টাকা হচ্ছে এমআরপি। আচ্ছা হিউজ পরিমাণ বড় ফ্রিজ ভাই। এই যে দেখুন খুবই হেভি মডেল এগুলো, কি বলবো ভিউয়ার্স, দেখুন বিশাল। আচ্ছা তারপর আপনাদের এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,990, ডিসকাউন্ট দিয়ে 33,400 টাকা মাত্র। 33,400 টাকা মাত্র। 400 টাকা। কালার প্রিন্ট अवेलेबल আছে এর মধ্যে। ওকে এরপর দেখো হচ্ছে ডাবল ডোরের মধ্যে। ডাবল ডোর? হ্যাঁ এই একটা ডোর ডাবল ডোরের মধ্যে। এটা খুব সুন্দর ভিউয়ার্স, দেখুন দুইটা ডোর। ও আচ্ছা ডাবল ডোরের মধ্যে দুইটার মধ্যে কিন্তু আমরা আলাদা 300 লিটার ডিপ ফ্রিজ। 300 লিটার ডিপ ফ্রিজ এটা 43,790 টাকা হচ্ছে এর এমআরপি। হ্যাঁ আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি মাত্র 35,500 টাকা অনলি। এটা 35,500 টাকা। কালার প্রিন্ট এটাও अवेलेबल আছে এটার মধ্যে। আচ্ছা এটার মধ্যে কালার দেখাবো আমাদের ওয়ালটনের যে সর্বলাস্ট ফ্রিজটা মাত্র 14,500 টাকা দিয়ে ফ্রিজটা। কোথায় ভাই এটা? এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কোনো ব্যাচেলর যে একজনের জন্য বা কোনো ফার্মেসির জন্য হলে তারা এটা ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা এক ডোরের মধ্যে সব করে ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার হয়। এটা হচ্ছে ডিপ, ডিপের মধ্যে এটা ইউজ করতে পারবে। আচ্ছা এটা ডিপ। হ্যাঁ যদি কিছু সংগ্রহ রাখতে পারবে এবং তরি তরকারি যা দরকার এখানে রাখতে পারবে। এটাকে নিচে রাখতে পারবে, বড় ছোট করতে পারবে, বোতল রাখতে পারবে। এটা কিন্তু গ্যারান্টি সেম মাত্র 14,500 টাকা হলে মাত্র 14,500 টাকা। হ্যাঁ এই যে এই ফ্রিজটা ভিউয়ার্স আপনারা দেখে নিন, যাদের দরকার ব্যাচেলরদের আমাদের ছোট ফ্রিজ দরকার তারা কিন্তু 14,500 টাকা পেয়ে যাচ্ছেন। ডিপো আছে, নরমাল আছে। হ্যাঁ ওকে তো ভাইয়া
আমাদেরকে আরো আজকে ফ্রিজ দেখাবেন? আপনাদের তো ফ্রিজের অভাব নেই। আমাদের তো পুরো নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের সবই ফ্রিজ। ওয়ালটন আজকে পর্যন্ত দেখাবো, নেক্সট ভিডিওতে আমরা ভীষণ দেখাবো। ওকে, তো ভাইয়া একটু আরেকবার আপনাদের ডেলিভারি হচ্ছে কিভাবে করেন এবং হচ্ছে আপনাদের এখানে আসবে কিভাবে সবকিছু ডিটেইলস। ঢাকার মধ্যে ডেলিভারি আমরা হচ্ছে ভ্যানে বা পিকআপে করি আমরা। হ্যাঁ, সেক্ষেত্রে আমার দোকান আশেপাশে হলে আমি ডেলিভারি ফ্রি করে দিব। আচ্ছা, আর ঢাকার বাইরে হলে 1000 টাকা ডেলিভারি চার্জ লাগবে। আচ্ছা, যারা ডেলিভারি চার্জ ফ্রি নেবে না তাদের জন্য 21% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যারা ভাই আপনাদের এই কি বলে শোরুমে সরাসরি আসতে পারবে না, তারা যদি বাইরে থেকে অর্ডার করে প্রথমে কি অগ্রিম কিছু দিতে হবে? ফার্স্টে ঢাকার বাইরে হলে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, কুরিয়ার ভাড়া মাত্র 1000 টাকা। ঢাকার মধ্যে হলে কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, বাসা প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করে দিবে। ওকে, তো ভাই আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করি। তো ভিউয়ার্স, এইরকম যদি আরো ভিডিও আপনারা দেখতে চান ভাইয়াদের, তাহলে কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন G.H.P ইলেকট্রনিক্স। তো এরকম অসংখ্য ভিডিও ভাইয়াদের আছে। ভাইয়ারা কিন্তু টিভি, ফ্রিজ, আরো অসংখ্য ইলেকট্রনিক্স জিনিসপত্র ভাইয়ারা বিক্রি করে থাকে। তো আপনারা যারা বিশ্বাসের সাথে কিনতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে কিন্তু আপনাদের জন্য সব পুরো অ্যাড্রেস দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।